আমাদের চাউমিন গাড়ি, যেটা আন্ডারগ্রাউন্ড। এখানে গ্যাস ওভেন টোভেন সব এর মধ্যে থাকবে। এখানে সসের বোতল, এখানে সব র্যাক আছে। এখানে একটা গেট আছে একদম পুরো, একটা ছোটো পকেট গেট আছে, এখান দিয়েও কিছু বার করে নেওয়া যাবে হাত ঢুকিয়ে এইভাবে। এখানে আমাদের পকোড়া টকোড়া চাউমিন টাউমিন সব ভাজা থাকবে। উপরে সসের বোতল, তারপর সব